কবিতা আমার কণ্ঠে তোমার জীবন। তুমি যখন অসুস্থ হয়ে পড়ো, আমার ভেতরের আকাশটা হঠাৎ নিভে যায়। সব শব্দ থেমে গিয়ে শুধু একটাই ভয় জেগে ওঠে, তোমাকে হারানোর ভয়। তোমার কণ্ঠ তখন ক্লান্ত, ভাঙা, নিস্তেজ। তবুও তুমি বলো, শোনাও কিছু। আর আমি বুঝি, এই পৃথিবীতে আমার সবচেয়ে বড় দায়িত্ব এই মুহূর্তে তোমার পাশে থাকা, শব্দ হয়ে, শ্বাস হয়ে। আমি আবৃত্তি শুরু করি, কবিতা নয়, ওগুলো আসলে আমার বুকের গোপন আর্তনাদ। প্রতিটা শব্দে আমি তোমাকে জড়িয়ে রাখি, যেন আমার কণ্ঠই তোমার শরীরের জ্বর ছুঁয়ে বলে, চলে যাও, ওকে ছেড়ে দাও। তুমি চুপ করে শোনো, আর আমি অনুভব করি তোমার প্রতিটা নিঃশ্বাস ধীরে ধীরে বদলে যাচ্ছে, যেন আমার কণ্ঠের ভেতর থেকে একটা নরম আলো তোমার দিকে হাঁটছে। তোমার চোখে একটু একটু করে ফিরে আসে আলো, একটা ছোট্ট হাসি, হয়তো খুব ক্ষণিকের, কিন্তু সেই হাসির ভেতর আমি দেখি একটা নতুন জীবনের শুরু। তখন মনে হয়, আমি শুধু তোমায় ভালোবাসি না, আমি তোমার ব্যথার বিরুদ্ধে লড়ি, তোমার অন্ধকারের বিরুদ্ধে দাঁড়াই, আমার ক্ষুদ্র এই কণ্ঠ আর ভালোবাসা নিয়ে। তুমি জানো না, তুমি যখন একটু ভালো হও, একটু হেসে ওঠো, আমার ভেতরে তখন এক সমুদ্র শান্ত হয়ে যায়। আমি আবার বাঁচতে শিখি তোমার বেঁচে থাকার ভেতর দিয়ে। যদি কোনোদিন আবার তুমি হারিয়ে যাও ক্লান্তির ভেতর, শুধু একবার ডাক দিও, আমি এসে দাঁড়াবো তোমার পাশে, শব্দ হয়ে, কবিতা হয়ে, ভালোবাসা হয়ে। আর আমার কণ্ঠের প্রতিটা স্পর্শে তোমাকে আবার ফিরিয়ে আনবো এই জীবনের আলোয়, আমার হৃদয়ের গভীর থেকে উঠে আসা একটা অমলিন ভালোবাসার ভরে।